আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মোবাইলের হেডফোনের কি এক কানে বেশি সাউন্ড এবং অন্য কানে কম সাউন্ড, এই সমস্যাটা হয়? তো এই সমস্যাটা হয় হচ্ছে একটা সেটিংসের কারণে। একটা সেটিংস যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয়, এবং এই সমস্যার সমাধান কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো। তো কোন সেটিংটা ঠিক করা লাগবে এই সমস্যার জন্য এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনারা আপনাদের মোবাইলের যে সেটিংস অপশনটা, সেটিংসটা ওপেন করবেন, সেটিং অ্যাপটা। তো ওপেন করার পর এখান থেকে স্ক্রল করে এখানে নিচে দেখতে পাচ্ছেন এডিশন সেটিং, এখানে দেখতে পাচ্ছেন এডিশন সেটিং, এখানে ক্লিক করে দিবেন। এডিশন সেটিংয়ে ক্লিক করার পর নিচে এসে এখান থেকে দেখতে পাচ্ছেন এসিবিলিটি, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে হেয়ারিংয়ে গিয়ে এখানে দেখেন যে অডিও ব্যালেন্স, এখানে লেখা লেফট এবং রাইট। তো এটাই হচ্ছে আপনাদের হেডফোনের সেটিং। তো আপনি যদি এটা লেফটের দিকে দিয়ে রাখেন তাহলে আপনার হেডফোনের লেফট স্পিকারে মানে বাম পাশে স্পিকারে বেশি সাউন্ড, এবং যদি রাইটে দিয়ে রাখেন তাহলে ডান পাশে স্পিকারে বেশি সাউন্ড আসবে। আর যদি দুই পাশে সমান সাউন্ড দিতে চান তাহলে এটা এখানে এনে মাঝখানে দিয়ে দিবেন। তো এটাই হচ্ছে এই গোপন সেটিং। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিন। গুড বাই।